নমস্কার বন্ধুরা, আমি অর্ঘ। প্রত্যেক শনিবারের মতো আজও চলে এলাম উলুবেরিয়া পাখির হাটে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাটে প্রচণ্ড রকমের ভিড় আছে। আজকে পাখির প্রচুর কালেকশন রয়েছে, তার কি দাম যাচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি এখন চলে এলাম পাখি বিক্রেতা দাদার কাছে। এনার কাছে কিছু কনুর পাখি আছে। কনুর পাখির মধ্যে আপনারা পেয়ে যাবেন পাইনাপেল কনুর, সেটির পেয়ার আপনারা পেয়ে যাচ্ছেন 2000 টাকা পার পেয়ার। এটি সেমি অ্যাডাল্ট পেয়ার আছে। এখানে প্রচুর পরিমাণে জেব্রা ফিন্সের কালেকশন রয়েছে, যেগুলির পেয়ার আপনারা পেয়ে যাবেন 300 টাকা পার পেয়ার। এখানে এক পেয়ার সানকনুর আছে। সানকনুরের পেয়ারটা আপনারা পেয়ে যাবেন 12,000 টাকা পার পেয়ার। এটি ডিএনএ পেপারের সঙ্গে আপনারা পেয়ে যাবেন। এখানে প্রচুর পরিমাণে জাভার কালেকশন রয়েছে। জাভার মধ্যে আপনারা পেয়ে যাবেন ব্ল্যাক জাভা, হোয়াইট জাভা। ব্ল্যাকের পেয়ারটা পাবেন 400 টাকা, হোয়াইটটা আপনারা পেয়ে যাবেন 500 টাকা পার পেয়ার। এগুলি সবই সেমি অ্যাডাল্ট পেয়ার রয়েছে। আমি এখন চলে এলাম পাখি বিক্রেতা বুম্বাদার কাছে। এনার কাছে প্রচুর পরিমাণে লাভ বার্ডের কালেকশন আছে। সবই হাই মিউটেশনের লাভ বার্ড আপনারা পেয়ে যাবেন। এখানে কিছু কনুর পাখি আছে। কনুর পাখির মধ্যে পেয়ে যাবেন পাইনাপেল কনুর, ইয়েলো শার্ট কনুর, গ্রিন চিক কনুর। সমস্ত ধরনের কনুর পাখিগুলো এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলি আপনারা পেয়ে যাবেন পার পেয়ার 2000 টাকা পার পেয়ারে আপনারা পেয়ে যাবেন। এখানে প্রচুর পরিমাণে জাভার কালেকশন রয়েছে। জাভার মধ্যে বেশিরভাগটা রয়েছে হোয়াইট জাভা, সেটির পেয়ার আপনারা পেয়ে যাবেন 500 টাকা পার পেয়ার। এগুলি সবই সেমি অ্যাডাল্ট পেয়ার রয়েছে। এখানে কিছু ফিন্স পাখি আছে, তার মধ্যে আপনারা পেয়ে যাবেন গোল্ডিয়ান ফিন্স ও ইয়েলো গোল্ডিয়ান। ইয়েলো গোল্ডিয়ানের পেয়ারটা আপনারা পেয়ে যাবেন 1800 টাকা, গোল্ডিয়ানের পেয়ারটা আপনারা পেয়ে যাবেন 1200 টাকা পার পেয়ার। এগুলি সবই সেমি অ্যাডাল্ট পেয়ার রয়েছে। এখানে প্রচুর পরিমাণে লাভ বার্ডের কালেকশন রয়েছে। লাভ বার্ডগুলি সবই হাই মিউটেশনের লাভ বার্ড আপনারা এখানে পেয়ে যাবেন ভায়োলেট মাস্ক, কোপাল মাস্ক, লুটিনো ফিশার, লুটিনো অফলাইন। এখানে প্রচুর পরিমাণে কোকাটেলও আছে। কোকাটেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন পাল কোকাটেল, ফন কোকাটেল, লুটিনো কোকাটেল। এখানে এক পেয়ার সানকনুর আছে। পেয়ারটা আপনারা পেয়ে যাবেন 12,000 টাকা পার পেয়ার ডিএনএ পেপারের সঙ্গে। এখানে প্রচুর পরিমাণে কোকাটেল আছে। কোকাটেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন লুটিনো কোকাটেল। পেয়ারগুলো আপনারা 1400 টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। এগুলি সবই সেমি অ্যাডাল্ট পেয়ার আছে। এখানে প্রচুর পরিমাণে জাভার কালেকশন রয়েছে। জাভার মধ্যে বেশিরভাগটাই রয়েছে ব্ল্যাক জাভা ও সিলভার জাভা। ব্ল্যাকের পেয়ারটা পাবেন 400 টাকা, সিলভারটা পেয়ে যাবেন 450 টাকা পার পেয়ার। এগুলি সবই সেমি অ্যাডাল্ট পেয়ার আছে। এখানে কিছু লাভ বার্ড আছে। লাভ বার্ডের মধ্যে রয়েছে রোজি লাভ বার্ড, যেটি সেমি অ্যাডাল্ট পেয়ার রয়েছে। পেয়ারটা আপনারা পেয়ে যাবেন 600 টাকা পার পেয়ার। এখানে কোকাটেল আছে। কোকাটেলের মধ্যে ব্ল্যাক কোকাটেলটা পেয়ে যাবেন 1000 টাকা পার পেয়ার। লুটিনোটা পাবেন 1400 টাকা পার পেয়ার। এগুলি সবই সেমি অ্যাডাল্ট পেয়ার রয়েছে। এখানে প্রচুর পরিমাণে বদ্যির কালেকশন রয়েছে। বদ্যিগুলো বিভিন্ন কালারের পেয়ে যাচ্ছেন। এগুলি আপনারা পেয়ে যাবেন 350 টাকা পার পেয়ার। বেশি কোয়ান্টিটি নিতে চাইলে কিছু কম দামে আপনারা পেয়ে যাবেন। এখানে কিছু অস্ট্রেলিয়ান ডায়মন্ড ডাব্বা, যা আমরা বাংলায় যাকে আমরা ঘুঘু পাখি বলে থাকি, সেগুলি রয়েছে। সেগুলির পেয়ার আপনারা এখানে পেয়ে যাবেন 800 টাকা পার পেয়ার। এখানে প্রচুর পরিমাণে জাভার কালেকশন রয়েছে। জাভাগুলো সবই সেমি অ্যাডাল্ট পেয়ার আছে। পেয়ারের মধ্যে আপনারা এখানে পেয়ে যাবেন ব্ল্যাক ও সিলভার ও কিছু হোয়াইট জাভাও রয়েছে। হোয়াইটটা পেয়ে যাবেন 500 টাকা, সিলভারটা 450 টাকা, ব্ল্যাকটা আপনারা এখানে পেয়ে যাচ্ছেন 350 টাকা পার পেয়ার। বেশি কোয়ান্টিটি নিতে চাইলে আপনারা কিছু কম দামে পেয়ে যাবেন। নিতে চাইলে ডেসক্রিপশানে দেওয়া সেলারের নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারছেন। না হলেও হাটে এসে আপনারা পাখি কিনতে পারেন। এখানে কিছু কোকাটেল রয়েছে। কোকাটেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন ফন কোকাটেল, ব্ল্যাক কোকাটেল, লুটিনো কোকাটেল।
বিলাক ও ফনের পেয়ারটা আপনারা 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। লুটিনো পেয়ারটা পেয়ে যাবেন 1400 টাকা পার পেয়ার। এখানে প্রচুর পরিমাণে বদ্রি পাখির কালেকশন রয়েছে। বদ্রি পাখিগুলো বিভিন্ন কালারের আপনারা পেয়ে যাচ্ছেন। পেয়ারগুলো আপনারা পেয়ে যাবেন 350 টাকা পার পেয়ার। বেশি কোয়ান্টিটি নিতে চাইলে কিছু কম দামে আপনারা পেয়ে যাবেন। আমি এখন চলে এলাম পাখি বিক্রেতা হরেনদার কাছে। এনার কাছে প্রচুর পরিমাণে ফিন্স পাখির কালেকশন আছে। বিভিন্ন ধরনের ফিন্স পাখিগুলি আপনারা এখানে পেয়ে যাবেন বেঙ্গলি ফিন্স, জেব্রা ফিন্স, গোল্ডিয়ান ফিন্স, স্টার ফিন্স, ইয়েলো গোল্ডিয়ান। বেঙ্গলি ফিন্সের পেয়ারটা পাবেন 300 টাকা, গোল্ডিয়ানটা পেয়ে যাবেন 1200 টাকা পার পেয়ার, স্টার ফিন্সটা পেয়ে যাবেন 1200 টাকা পার পেয়ার, ইয়েলো গোল্ডিয়ানটা পেয়ে যাবেন 1800 টাকা পার পেয়ার। এখানে প্রচুর পরিমাণে কোকাটেলও আছে। কোকাটেলের মধ্যে পেয়ে যাবেন লুটিনো কোকাটেল, প্যাচলেস কোকাটেল, পাল কোকাটেল, বেলাক কোকাটেল। লুটিনো কোকাটেলের পেয়ারটা পাবেন 1400 টাকা, বেলাকটা পাবেন 1000 টাকা, পালটা পাবেন 1200 টাকা। প্যাচলেস কোকাটেলগুলো আপনারা 3500 টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। এনার কাছেও প্রচুর পরিমাণে বদ্রির কালেকশন আছে। বদ্রি পাখিগুলো খুবই হেলদি রয়েছে। বিভিন্ন কালারের বদ্রি পাখিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলির পেয়ার পেয়ে যাবেন 350 টাকা পার পেয়ার। বেশি কোয়ান্টিটি নিতে চাইলে কিছু কম দামে আপনারা পেয়ে যাবেন। এনার কাছে প্রচুর পরিমাণে লাভবার্ডও রয়েছে। লাভবার্ডের মধ্যে পেয়ে যাবেন ফিশার লাভবার্ড, লুটিনো লাভবার্ড, রোজি লাভবার্ড, সমস্ত ধরনের লাভবার্ডগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। নিচে চাইলে ডেসক্রিপশানে দেওয়া দাদার নাম্বার দেওয়া আছে, ওখানে থেকে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। নাহলেও হাটে এসেও পাখি নিতে পারেন। এখানেও কিছু জাভা স্প্যারো রয়েছে। জাভা স্প্যারোর মধ্যে পেয়ে যাবেন ব্ল্যাক জাভা, সেটির পেয়ার পেয়ে যাবেন 350 টাকা পার পেয়ার। কিছু কোকাটেল আছে। কোকাটেলের মধ্যে ব্ল্যাক কোকাটেলটা পেয়ে যাবেন 1000 টাকা পার পেয়ার। এখানে প্রচুর লাভবার্ড রয়েছে। লাভবার্ডের মধ্যে বেশিরভাগটা রয়েছে রোজি লাভবার্ড। পেয়ারটা আমরা 600 টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। এগুলি সবই সেমি অ্যাডাল্ট পেয়ার রয়েছে। বন্ধুরা, ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য অর্ঘ্য বার্ড লাভারের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য আন্তরিক ধন্যবাদ। আপনাদের সঙ্গে আবারও দেখা হবে পরের হপ্তাহ রবিবারের কলকাতা গ্যালাক্সির পাখির হাটে।